আজ মায়েরা ভিটে ছাড়া, আশ্রয় নিয়েছে বৃদ্ধাশ্রমে, পরিবার থেকেও অনাথ। অসুস্থ মায়েরা আজ মুমূর্ষ রোগীর মতো পড়ে আছে হাসপাতালে। সন্তান থেকেও সন্তানেরা নেই আজ মায়ের পাশে, চলে গেছেন বিদেশে অন্য কাজের লোভে। এত সব কিছু হওয়ার পরেও মায়েরা কিন্তু কোনোদিন সন্তানের অমঙ্গল কামনা করে না। মায়েরা সব সময় আগলে রাখতে চায় সন্তানদের। মা আমাদের সকলে ত্রিনয়নী মা, দেশ মাতৃকা মা, জন্মদাত্রী মা, সকলের আশীর্বাদ